আর আলহামদুলিল্লাহ আমি বলবো বিজনেসটা হলো হালাল। যদি ভালোভাবে করতে পারেন আলহামদুলিল্লাহ আপনি হলো সফলতা পাবেন। এটা কত দ্রুত এই এক্সপ্রেসো কফি মেকারের মাধ্যমে একদম ফুল হিট। আপনি কেটে যদি পানি গরম করতে চান অথবা চুলা যদি পানি গরম করতে চান মিনিমাম 5 থেকে 6 মিনিট সময় লাগে। তো সেক্ষেত্রে আপনি লাগতেছে কতটুকু সময় ভাই? আমার তো এখানে 30 সেকেন্ড মতন। পানি গরম যদি না হতো টিপে কিন্তু কাটা চলে আসতো। এই যে দেখেন কাটা কিন্তু চলে আসছে। আমি 5 কাপ 10 টাকা করে বিক্রি করলে কত হচ্ছে? 50 টাকা। আমার খরচ হচ্ছে কত? মাত্র 10 টাকা। তা আলহামদুলিল্লাহ আপনি সাজিয়ে যদি বিক্রি করেন তার চেয়ে বেশি লাভ হবে। এখানে ধরলে আপনি নানা কাজটা সব করে দিবে। এই দেখেন আপনি যত হিট হবে স্মেল কিন্তু সুন্দর আসবে। একদম দুধ চায়ের যে জেনুইন অথেন্টিক কালারটা দরকার। হিট কারে বলে ভাই? ওরে রে ভাই, এই তো আপনি শেষ করে দিলেন হাঁটুর থেকে শুরু করে। এবি হোম অ্যাপ্লায়েন্স মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা 100% ইটালিয়ান কয়েল দেওয়া আছে। আপনি যদি কারেন্ট চলে যায় আপনি 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। আপনি সকাল 8টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি সারা মাসে বিল আসবে 14 থেকে 1500 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা বিজনেস আইডিয়া শেয়ার করব। অনেকে কিন্তু ক্যাফেটেরিয়ার বিজনেস করেন, পাশাপাশি ফুড আইটেমের বিজনেস করেন, কিংবা রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কফি কিংবা চা এই আইটেমটা নিয়ে বিজনেস করতে চান। কারণ আমাদের কান্ট্রিতে কোমল পানীয় হিসেবে এই আইটেমটা কিন্তু খুবই জনপ্রিয়। শুধুমাত্র আমাদের কান্ট্রিতে না, আমাদের এই উপমহাদেশের ভেতরে চা কফির মতো এত জনপ্রিয় কোনো বিজনেস নাই। অনেকেই বলে যে কোন ব্যবসায় ধরা নাই, চা কফির বিজনেসে কোনো ধরা নাই। এখন কথা হচ্ছে চায়ের জন্য আপনার যে সেটআপ দরকার, কফির জন্য আপনার যে সেটআপ দরকার, এই সেটআপ করতে গিয়ে আপনার যে খরচটা হবে, হয় আপনার চায়ের ব্যবসা করতে হবে, না হয় আপনার কফির ব্যবসা করতে হবে। বাট আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি যেই প্রোডাক্টটা থাকলে আপনি চা, কফি, ক্যাপাচিনো থেকে শুরু করে গরম যে কোমল পানীয়টা হয় এই পানীয়র ভেতরে এমন কোনো আইটেম নাই যেটা করতে পারবেন না। আমরা আজকে এবি হোম অ্যাপ্লায়েন্সে আছি, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, দোকান নাম্বার 94। তাদের কিছু নিজস্ব এক্সপ্রেসো কফি মেকার আছে, যে কফি মেকার গুলো দ্বারা আপনি চা, কফি থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন এই একটা মেশিন দ্বারা, যেখানে কোনো গ্যাসের প্রয়োজন হবে না, কোনো ম্যাসের প্রয়োজন হবে না, কিংবা আপনার আগুন জ্বালিয়ে বসতে হবে না, আপনার ক্লায়েন্টকে দেরি করাতে হবে না। আপনি খুব দ্রুত সময়ে প্রফিটেবল একটা বিজনেস করতে পারবেন। এই বিজনেসটাতে আসলে কিরকম প্রফিট হয় সেটাই কিন্তু আজকে আমরা পুরো এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। কোথা থেকে কিনতে পারবেন, কেমন সার্ভিস পাবেন, সবকিছুই জানিয়ে দিব। আমাদের সাথে এবি হোম অ্যাপ্লায়েন্সের তরফ থেকে আছেন তামিম ভাই। আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ। ভাই, নতুন যারা ব্যবসা করতে চায় কিংবা যারা বেকার কিংবা রানিং বিজনেসে বেশি প্রফিট আনতে চায় তাদের জন্য এই আইটেমটা কেমন একটু বুঝিয়ে বলবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখনো বাংলাদেশে যে বেকারত্ব হইছে অথবা বাইরে থেকে আমি প্রবাস করে আসছি কিন্তু আমার বাংলাদেশে চাকরি করার মতো এবিলিটি রেসপেক্টেবল বিজনেসে নেই। সেক্ষেত্রে কি হবে? আমার পুঁজি কম। আমার পুঁজি কম, সেক্ষেত্রে আমি বলবো কি এরকম একটা কফি মেকার নিলে আপনার জন্য সবকিছু পারফেক্ট। আচ্ছা, আবার আমার একটা ধরেন ফাস্ট ফুড আইটেম আছে, আমি ফাস্ট ফুড আইটেমের সাথে আমি একটা এক্সট্রা জাস্ট বাড়তি জিনিস দিতে চাই। বাড়তি জিনিস কি আমি কফি আইটেম করতে চাই। কফি না, এটা দেবে রং চা, দুধ চা, ক্যাপাচিনো, মালটা চা, মানে চা আইটেম আল্লাহর দুনিয়া যা আছে আলহামদুলিল্লাহ আপনি সব করতে পারবেন এটা দিয়ে। ভাই, চা এমন একটা আইটেম যেটা কিন্তু হিটে খায়। তো এইটার ভেতরে হিটটা অবজার্ভ করে কিরকম আমাদেরকে একটু দেখানো। অবশ্যই প্র্যাকটিক্যাল ভাবে সবকিছু দেখা দিচ্ছি। আমি আগে প্রথম রং চা করে দেখি। আচ্ছা, আর রং চা খেতে ভাই বললেন যে লাভজনকটা বেশি। ভাই চার দোকানে কিন্তু আমি জানি যে বিজনেস খেতে ভাই অর্ধেক লাভ, 50-50 ফুড আইটেমে 50-50 লাভ। আর আপনি যদি ঠিক মতো করতে পারেন ভাই আমি বলবো 50 থেকে বেশি পাবেন। হ্যাঁ, 50 থেকে বেশি পাবেন। আর আলহামদুলিল্লাহ আমি বলবো বিজনেসটা হলো হালাল। যদি ভালোভাবে করতে পারেন আলহামদুলিল্লাহ আপনি সফলতা পাবেনই। ওকে, আমি আপনাকে কাজ করে দেখি। পানি দিলাম, আপনি ধরেন একদম আমরা দিচ্ছি ঠান্ডা পানি। ওকে, হ্যাঁ, আপনি যে বলেন ভাই গরম যে কি হবে অথবা গরমটা কতটুকু হবে সেটা আমি না আপনি বলবেন। বাদশা ভাই, এই আমি ধরলাম, বিসমিল্লাহ। চায়ে কিন্তু ধোয়া ওঠা গরম দরকার। এই অডিয়েন্স যারা আমাদের ভিডিওটা দেখছেন, অলরেডি পানি গরমে স্টিম যে ধোয়াটা সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারতেছেন। এই দেখেন, দেখছেন এটা কত দ্রুত এই এক্সপ্রেসো কফি মেকারের মাধ্যমে একদম ফুল হিট। নরমালি আপনি যদি আপনি কেটে যদি পানি গরম করতে চান অথবা চুলা যদি পানি গরম করতে চান মিনিমাম 5 থেকে 6 মিনিট সময় লাগে। অবশ্যই, কিন্তু সেক্ষেত্রে আপনি লাগতেছে কতটুকু সময় ভাই? আমার তো এখানে 30 সেকেন্ড মতন। আর যদি এটা পানি গরম যদি না হতো টিপে কিন্তু কাটা চলে আসতো না। এই যে দেখেন কাটা কিন্তু চলে আসছে। আর কাটা আসছে কিন্তু একদম র কালার, যে আপনার জন্য অনেক দেই। আপনি যদি শুধুমাত্র এখানে একটু আদা, একটু কালি জিরা, একটু পুদিনা পাতা যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটি অনেক ভালো হচ্ছে। তখন আপনার এই চাটা আরো চমৎকার হয়ে উঠছে। ভাই আপনার ডেকোরেশন কিন্তু এখন তো সুন্দর লাগতেছে। আপনি যখন এটা বিক্রি করবেন তখন যদি আপনি 10 থেকে 15 টাকা বিক্রি করেন আপনার কিন্তু খরচ হচ্ছে কত? মাত্র 10 টাকার নিচে এখন বাংলাদেশের চা চায় নাই। যে আইটেমে খান, সেক্ষেত্রে আপনি কিন্তু খরচ পরিমাণটা অনেক কমে যাচ্ছে।
টি ব্যাগে ধরেন 2 টাকা 2 টাকা 2 টাকা মানে যায় না মনে আমি হয়। এখানে ধরুন 5 কাপ আছে, আমি হ্যাঁ। 1 কাপ দিলাম, 4 কাপ রয়ে গেছে। আমি 5 টাকা পানি দিলাম, 5 টাকা চিনি দিলাম, আর টি প্যাকে ধরলাম আমি 2 টাকা যায় না, 1 টাকা করে ধরেন, 5 কাপে 5 টাকা, আমি 5 কাপ 10 টাকা করে বিক্রি করলে কত হচ্ছে? 50 টাকা। আমার খরচ হচ্ছে কত? মাত্র 10 টাকা। তো 10 টাকা যদি আমি খরচ করে যদি 50 টাকা আয় করতে পারি, যদি আমি বলতে পারি মাত্র 5 কাপে 40 টাকা 40 টাকা লাভ হয়ে যাচ্ছে, তা আলহামদুলিল্লাহ আপনি স্বাধীন যদি বিক্রি করেন তার চেয়ে বেশি লাভ হবে। আচ্ছা, এরপরে অনেকে দুধ চা খাওয়ার বায়না করে, দুধ চা বানা করে, আবার মুরব্বীরা আছে কিছু হলো যারা লোক কাঁচা পাতি চা খাইতে চায়, কোলা যেরকম চা। আপনার প্রয়োজন আজকা, যে আপনার লোক শরীরে ক্লান্ত, ইভেন যে একটু গলা ভাঙা ভাঙা, যে ভাই আমার র চা দেন, র চাটা খেলে কি হবে? আচ্ছা। শরীর একদম চাঙ্গা হয়ে যাবে। তখন এই ভাই, পাতির রং এখান থেকে আনা সম্ভব? এই যে দেখেন, ওকে, পাতির রংটা আসবে, পাতি যে একদম 100% স্মাইলটা সেটাও আসবে। মানে যে ভাই স্মেলটাও পাওয়া যাবে। আপনি হলো কাঁচা পাতি চা দিলেন, শুধুমাত্র গরম হলে চায়ে কিন্তু ফ্লেভারও অনেক বড় একটা ইস্যু। এই দেখেন, এখন এটাকে ছাঁকুনিতে ছেঁকে আপনি দিয়ে দেন। কালারটা দেখছেন ভাই? একদম গাঢ় লিকারের যে কালার। গাঢ় লিকার। আবার এখন কিন্তু ওই যে বলে কি কেতলিতে নতুন পাতি দিলে, ভাই নতুন পাতি দিয়েছেন পানি কিন্তু পুড়ে নাই, ভাই এটা কিন্তু পুড়ে নাই, কিন্তু ধোঁয়া বেরোতেছে। ওকে, অনেক সময় চায়ে হিট কম হইলে কিন্তু বলে যে ভাই কি চা না শরবত দিলেন, কিন্তু এরকম দেখছেন একদম ধোঁয়া বের হয়ে গেছে, যাতে হিট হয়ে একদম কালারটাই চেঞ্জ হয়ে গেছে। ওকে, দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি দেখাই দিই আপনি ঢেলে, তাহলে বুঝবেন। ওকে, এই দেখেন, যদি আমরা ছাকনি রাখি না, কাঁচাপাতি চা কাস্টমারের জন্য ছাকনিতে ছেঁকে দিবেন, ছেঁকে দিলে জিনিসটা হবে কি দেখেন একদম গাঢ় লিকার হয়ে গেল। ভাই আপনি এখন এটা দিলেন দুইজন, আর কি দুজনকে দেওয়ার পর 3টা রয়ে গেছে, কেউ আসছে ভাই আপনার, আমার 10টা ফ্রেন্ড থেকে গেলে 10 জন কিন্তু রং চা খায় না, 10 জন কিন্তু আবার 2 জন কিন্তু একজন দুধ চা খাবে, একজন পুদিনা চা খাবে, একজন লেবু দিয়ে খায়, কেউ আদা দিয়ে খায়, কেউ চিনি চাই খায় না, অনেক ধরনের মানুষ চিনি দিয়ে খায়, কেউ চিনি ছাড়া খায়। আমি আপনাকে সেম এটাকে আমি দুধ চা করে দেখাচ্ছি যে দুধ চাটা কিভাবে করবেন। এটার ভিতরে এখন দুধ ঢেলে দিলে হবে, কনডেন্স মিল্ক, এখানে কনডেন্স মিল্ক ইউজ করে, কেউ পাউডার দুধ ইউজ করে। আর এখনকার কি হয়, দুধগুলোতে আপনার যে বিস্কিটে করে গরুর দুধের চা বলে, হ্যাঁ পাউডার দিয়ে মিশায় গরুর দুধ, যাই আমরা জানি গরুর দুধের চা, আমরা যেটা যাই না খাই সেটাই বলি আমরা গরুর দুধের চা। চাইলে আপনার গরুর দুধের চা আপনি সেই পরিমাণটা দিয়ে দিবেন এখানে। ভাই তাইলে তো আমি এই মেশিনতে গরম দুধও বিক্রি করতে পারবো। ভাই আপনার দুধ গরম করবেন, দুধে এই যে আমি দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ দিয়ে আমি এখন আপনাকে দুধ চা তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা ভাই, এখানে ধরেন দুধে আমাদের আরো 15 টাকা খরচ বাড়তেছে, কাপে আমরা আরো 5 টাকা বাড়তি রাখতে পারতেছি। ওকে, এই আপনার দুধ চা দিয়ে দুধ দিয়ে দিলাম, চাইলে আপনার কনডেন্স মিল্ক যে দুধটা আছে প্যাকে ডিব্বা, সেই দুধটা ইউজ করতে পারবেন। আপনি যে কোনো জিনিস ইউজ করতে পারেন, যে কোনো দুধ। ভাই একটা কথা বলে দিই, দুধ চা কিন্তু একটা জিনিস আছে ইন্টারেস্টিং, জানেননি? দুধ চা যত হিট হবে তত কিন্তু মজা, যত নাড়া দেওয়া হবে। হ্যাঁ, আর নাড়া দিবেন কি, আপনি নাড়া দিতে পারবেন, না দেওয়ার কাজ নেই তো, এই যে জাস্ট এখানে ধরবেন, এখানে ধরলে আপনি নাড়া কাজটা সব করে দিবে। এই দেখেন, আপনি যত হিট হবে স্মাইল কিন্তু সুন্দর আসবে। আমি একটা কথা বলছেন ভাই, স্মাইলে কিন্তু আপনার লোক কাস্টমারদের টানে বেশি। আর আপনি দুধ চাটা দেখেন ভাই, দুধ চার কালারটা দেখেন আপনি, একদম মানে দুধ চায়ের যে জেনুইন অথেন্টিক কালারটা দরকার। হিট কারে বলে ভাই, আপনি ধরতে পারতেছেন? আরে কষ্টই হইতেছে, রাখেন না ভাই, এটা হলো একদম মানে আমি দুধ চা খাই না, এর আজকে স্মেলটা ভাই মন চাইছে দুধ চা। এবার একটা খুব চমৎকার পানীয় কফি সম্পর্কে জানতে চাই। এটা তো আমাদের কফির জন্য দরকার হচ্ছে ফোম, সেটা কি আসবে ভাই? এটা মূলত কাজ হলো আপনি ফোম করবে আর পানিটা স্টিম করবে। এখন তো গেল আপনার চা আইটেমে, চা আইটেমের জন্য কি দরকার পড়ে ভাই? আপনি গরম পানি আর জাস্ট এক্সেসরিজ গুলো, যেটা হলো কাজের জন্য কাঁচা পাতি, ইনগ্রেডিয়েন্টস যা লাগে, এটা আর মূলত লাগে কি গরম পানি। আমি গরম পানি করে দেখালাম। কফির ক্ষেত্রে কি লাগবে? কফির ক্ষেত্রে লাগবে গরম, দ্বিতীয়তে লাগবে কি স্টিম, ফোম করতে হবে। আর এখন নরমাল যে কফি গুলো পাওয়া যায়, কি করে কফি ঢেলে লাড়ায় দেয় কফি, কিন্তু না, ওই কফি কেউ খেতে চায় না। কফি চা, ওটা কফি না। আর কফি যেটা হবে সেটা আমি আজকে আপনাকে করে দেখাচ্ছি। ওকে, যেটা কফি করব। আচ্ছা, এবার আমরা একটু কফিও করে দেখাবো। আসলে এই একটা মেশিন দ্বারা আমরা কিন্তু চায়ের 3টা ক্যাটাগরি দেখালাম। চায়ের যদি আপনি রেসিপি নিতে যান, আপনি চাতে পেয়ে যাবেন 20টা ক্যাটাগরির উপরে। ভাই রং চা, তেঁতুলের চা, মালটা চা সব কিন্তু গরম পানি দিয়ে করে। হ্যাঁ, আপনি তেঁতুলের চা জাস্ট তেঁতুলটা মিক্স করে দিলেন, মিক্স করে আপনি গরম পানি দিয়ে আপনি লাড়া দিয়ে দিলেন, জাস্ট হয়ে গেল তেঁতুলের চা। মালটা চা সেম, মালটার যে ফ্লেভারটা দিয়ে দিবেন, মালটাটা চিপটি দিয়ে গরম পানি দিয়ে লাড়া দিবেন, চিনি দিয়ে, যে চিনি খায় চিনি দিবেন, চিনি না খেলে চিনি ছাড়া দিবেন, জাস্ট হয়ে গেল মালটার চা। আপনি আল্লাহর দুনিয়া যা চান সবই করতে পারবেন। কফির ক্ষেত্রে আমি দেখাই দিই ভাইয়া, বাদশা ভাই, আমাদের এটা ফলো করুন। কফি যে প্রোফাইলটা করবেন, যে লাভটা হবে যে বেশি, সেক্ষেত্রে কিভাবে আমি দেখেন এখানে দিয়ে দিলাম কফির জন্য 3 কাপ, 1 কাপ, 2 কাপ, এই 3 কাপ, 3 কাপ পানি থেকে 3 কাপ পানি দিয়ে দিলাম। লাভটা কিভাবে আসবে, লাভটা কিভাবে করবেন সেটা আপনাকে বুঝে দিই। 3 কাপ পানি ধরেন, আমি এখানে 5 টাকা পানি দিলাম। আচ্ছা, 5 টাকা পানি দিলাম, এত টাকার পানিও যায় নাই যদিও দিলাম 5 টাকা পানি। আমরা এটা একটা एग्जांपल দিচ্ছি আপনাদেরকে। 5 টাকা পানি দিলাম, আমি আপনার 10 টাকার কফি দিয়ে দিলাম। ওকে, 10 টাকা কফি দিলাম, 10 টাকা কফি।
10 টাকা দুধ দিয়ে দিলাম। ওকে, তাহলে কিন্তু আপনার এখানে 20-25 টাকা। 25 টাকা। ওকে, দোকানের খরচ টরচ আনুষঙ্গিক দোকানে খরচ টাকা, আমার খরচ ধরেন আরো 5 টাকা, দোকান 30 টাকা ধরলাম। 30 টাকা ধরছেন? হ্যাঁ। কত হচ্ছে? 30 টাকাই হইলো আমার টোটাল। 30 টাকা হচ্ছে টোটাল না? 5 টাকা ধরে ওখানে 30 টাকা। 25 টাকার 5টা 30 টাকা হচ্ছে। আচ্ছা দিলাম, বিসমিল্লাহ। ভাই কফির পানি পরিমাণ কতটুকু আছে? একদম অল্প, একদম আপনি তো কথা বলছেন যে ভাই ফোম কি হবে? ফোমের জিনিসটা এখন দেখবেন যে ফোমটা কি হয়। তাহলে তো এটা বাড়বে আস্তে আস্তে। ওরে রে ভাই, এই তো আপনি মানে মাজা শেষ করে দিলেন, হাঁটুর থেকে শুরু করে পুরো ভরে ফেলছেন ভাই। দেখছেন? আর স্মেলটা দেখেন, 100% কি কফি যে অন্যান্য বড় বড় অলরেডি আমি এখানে দাঁড়িয়ে স্মেল পাচ্ছি যে আপনি বড় বড় যে শোরুমগুলোতে খান, ফ্লেভার ছড়াচ্ছে, যে আপনি যে কফিগুলো খান সেই ফ্লেভারগুলো আসতেছে কিনা? বাহ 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 বাহ, অসাধারণ। এখন যদি এক কাপ 30 টাকা করে বিক্রি করি মিনিমাম, ভাই আজকাল 30 টাকা কাপ আছে ভাই, জায়গা বুঝে। তারপর আমার মনে চাইলো আপনি বানাইছেন, আমি বেলাল ভাইয়ের দোকানে গেলে তো কম রাখতো, তামিম ভাইয়ের দোকানে গেলে তো কম রাখতো, সেই হিসাব করে আমি বললাম আর কি। যদিও 30 টাকা কফি নাই বাংলাদেশে। আপনি দেখেন জাস্ট ডেকোরেশন করে দিলে, একটু ডেকোরেটিভ করে দিলে, দেখেন ভাই কথা আছে ভাই, জায়গা বুঝে কিন্তু সবকিছু দাম হয়। আপনি যদি গুলশান যেতে যান, এক কাপ কফি দাম পড়বে কত জানেন ভাই? 250 টাকা। যদি নিউ মিরপুর এরিয়া আসেন তারপর আপনি 200 টাকা। ভাই আপনি নিউ ধানমন্ডি আসলে 150 টাকা। আপনি ধানমন্ডি না, নিউ মার্কেট এরিয়া জোনে ধরেন 100 টাকা। আমি 100 টাকা না, আমি 50 টাকা ধরলাম। 50 টাকা না, আপনি যে কত কত বলছেন? 30 টাকা। 30 টাকা ধরলাম আমি। 30 টাকা হলে 5 কাপ যে করলাম, আমি পানি ছিলাম কয় কাপে? ভাই আমাদের খরচ হয়েছিল 30 টাকা। 30 টাকা। এখানে 150 টাকার কফি, 150 টাকা। আর আমি মানে 120 টাকা আমি 5 কাপে লাভ। 5 কাপে লাভ হচ্ছে। আর আমি পানি ছিলাম কিন্তু আপনি 3 কাপ। হ্যাঁ, পাইছি কয় কাপ? 5 কাপ। তার মানে আমার 2 কাপই লাভ হচ্ছে। আর আপনি যে বলেন ফোমের টাকার অঙ্কে করতে গেলে 120 টাকা প্রফিট আসছে। আর ফোমে যে বলছেন ভাই 100% কফি শপে যে ফোমটা খান, সেই ফোমটা পাইছেন? অবশ্যই। দেখেন ফোমটা দেখে এখন কিন্তু চমৎকার ফ্লেভারও আসতেছে। ফোমটা কিন্তু বাঁচতেছে। ওকে, তো মানে এটার ভিতরে আসলে এত চমৎকার ভাবে কাজ করা যায়, যারা এটা নিয়ে বিজনেস করতে চান। এখন আমরা জানতে চাই যে আসলে আপনাদের কাছে মডেল আছে কয়টা? ভাই আমাদের এখানে মডেল, সব মডেল পাবেন আপনি বাজারে, সাইজ অনুযায়ী সব মডেল আছে। আপনি বাজারে अवेलेबल আপনি এইটা পাবেন, যেটা এসপ্রেসো কফি মেকার শুধুমাত্র। ওকে, আর এটা হলো কোয়ালিটি ওরকম 100% কোয়ালিটি না। হ্যাঁ, এটা আমার কাছেও আছে, চাইলে আমার তিনটা। আমাদের কাছে সাইজ আছে তিনটা, একটা হচ্ছে ছোট সাইজ, একটা কমার্শিয়াল। যার ভাই আমার রেস্টুরেন্টে আমার আইটেম বেশি, অথবা আমার কিংবা অনেক বুফেতেও দেখা যায় বুফেতে। আবার এখন কিন্তু ম্যাক্সিমাম কিন্তু হলুদ সন্ধ্যা দেখা যায়, যে হলুদের অনুষ্ঠানে কফির আয়োজনে কিন্তু এটা নিয়ে যায় বিয়ে বাড়িতে। সেক্ষেত্রে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি আপনাকে প্রত্যেকটা সাইজের সাথে দাম বলে দিই। প্রত্যেকটা সাইজের সাথে দাম বলে দিই। এটা হলো স্পেশাল, এটা দেখতেছেন, এটা হলো 16 লিটার। আচ্ছা, এটা শুধুমাত্র ওয়ারেন্টি পাবেন। এটা 3 বছরের ওয়ারেন্টি। এইটার কোনো সমস্যা হলে পার্টসের পেমেন্ট কাস্টমার করবে, আপনারা সার্ভিস করে দেব। হ্যাঁ, মানে এটা কোনো গ্যারান্টি প্রোডাক্ট না, গ্যারান্টি প্রোডাক্ট না, এটা ওয়ারেন্টি পাবেন। এটা পাবেন 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই সোজা সাপটা বললেও তো পারেন, টাকা দিয়ে কিনলে লস প্রজেক্ট। ভাই এটা তো আপনি বললে পারেন, কিন্তু বলতে পারি না। এটা বললেই 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। না, এখন থেকে ভিডিওতে আমরা একটু সত্য বলবো, বিক্রি কম হোক, বিক্রি কম হোক। এটা আসলে টাকা দিয়ে কেনা মানে লস। কেনাতে না কেনা বলো ভাই, আপনারা বিজনেস চালু করলেন, তারপরে মূল্যটা শুনি। 15,500 টাকা। 15,500 টাকা। ভাই আমি বলবো কি, একটা বিজনেস চালু করার পর আপনি ভালো জিনিসটা চালু করেন। আপনি বিজনেস চালু করলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আপনার সহায়ক হয়, আপনি বিজনেস যদি ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ, যদি রানিং হয়ে যায়, যদি কোনো সমস্যা দেখা যায়, আপনি যদি একদিন দোকান বন্ধ রাখেন, তাহলে আপনার অনেক লস। ওকে, সেক্ষেত্রে আমি ভালো পরের মডেলটাই আসি। এটা হলো বড় সাইজ, এটা হলো 20 লিটার ক্যাপাসিটি, এবি এক্সপ্রেসো ম্যাক্স। এবি হোম অ্যাপ্লায়েন্স, মানে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা 100% ইতালিয়ান কয়েল দেওয়া আছে। ওকে, হ্যাঁ, 100% কপার কয়েল। প্রেসার ভালভটা কি কোরিয়ার? মেড ইন কোরিয়ার। ওকে, ইসকো কোম্পানি। এই মেড ইন কোরিয়ার প্রেসার ভালভটা দেওয়ার উদ্দেশ্যটা কি ভাই? এটা কয়েল হচ্ছে ইতালিয়ান, আর প্রেসার ভালভটা হলো কোরিয়ান। কোরিয়ান প্রেসার ভালভটা দেওয়ার কারণ হচ্ছে ভাই, আপনি যেটা কারেন্টে যখন ইউজ করবেন, কারেন্ট চলে যেতেও পারে। হ্যাঁ, কারেন্ট যখন আপনি চলে যাবে, সেক্ষেত্রে আপনার উপায় কি ভাই? এটা আপনি কারেন্ট যাবে, কুরিয়ার কয়েল প্রেসারটা ইউজ করা মানে হলো এটাই। কারণ আপনি যদি কারেন্ট চলে যায়, আপনি 2 থেকে 3 ঘন্টা ব্যাকআপ পাবেন। ওকে, মানে অনেক সময় বিদ্যুৎ গিয়ে অনেক সময় আসে না, ওই সময়টা তো আপনার ব্যবসা বন্ধ থাকবে না। আপনি প্রেসার যে গরমটা ধরে রাখবে। আচ্ছা, আপনি সেই গরমটা দিয়ে আপনি কাজ করতে পারেন 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। ওকে, 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। আর এটা কয়েল ইউজ করেছে মেড ইন ইটালিয়ান, 100% এ গ্রেডের। এটা 3 বছর পাবেন কয়েল গ্যারান্টি। আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসে? গ্যাসের খরচ? ভাই বিদ্যুৎ বিলের কথা বলতে একদম ইজিলি, কারণ এটা অটো সেফটি দেওয়া আছে। অটো সেফটি বলতে ভাই, এটা যখন আপনি গরম করতে হবে, তখন অটোমেটিক্যালি এই লাইটটা জ্বলে উঠবে। আচ্ছা, আমরা হাইয়েস্ট বিল হিসাব করব, ধরেন
দিনে 12 ঘন্টা চলবে, আপনি তাদের সকাল জন্য? 7টা থেকে 8টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনার সারা মাসে বিল আসবে 14 থেকে 1500 টাকা। এক্স্যাক্টলি, গুড। অনেকে 200 300 500 ভাই টাকা এগুলো বলে। বলে অযথা মিথ্যা কথা বলে লাভ নেই, মিথ্যা কথা অনেক কিছু বলা যায় কিন্তু মিথ্যা বলে তো ভাই আচ্ছা, তো হবে না। এটার প্রাইস কত? এটা আমাদের অফিশিয়াল প্রাইস আছে 29000 টাকা, আচ্ছা। সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 26500 টাকা। 26500 টাকা। 26500 টাকা। ওকে। আর এটা আছে যেটা अवेलेबल, এগুলো বাজারে আছে কিন্তু আমাদের এটা হলো রোজ গোল্ড কালার। হ্যাঁ, এটা হলো রোজ গোল্ড কালার, এটা হলো আপনি সম্পূর্ণ ন্যানো কোটিং দিয়ে বডিটা করা, আর কোয়ালিটি 100% এ গ্রেডের। আর এটা প্রেসার ভালভটা যেটা দেওয়া আছে এটা হলো মেড ইন কোরিয়ান, এবং কি কয়েলটা হলো 100% এ গ্রেডের ইতালিয়ান কয়েল। এটা 3 বছর থাকবে কয়েল গ্যারান্টি রিপ্লেস, 3 বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি রিপ্লেস কয়েল চেঞ্জ করে দিবে। আর 7 বছর পারবেন সিভিল সার্ভিস, ভিতরে বডির থেকে নিয়ে বাইরে প্রেসার ভালভ কল যে কোনো সমস্যা হবে 7 বছরে কোম্পানি রিপ্লেস চেঞ্জ এটা প্রাইস কত সার্ভিস করে দিবে। রাখবেন? এটা আমাদের অফিশিয়াল প্রাইস আছে 27000 টাকা, কিন্তু আচ্ছা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23500 টাকা। সারা বাংলাদেশ ব্যাপী বিক্রি করেন আপনারা? ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বলে, বাংলাদেশ সব জায়গায় আমরা বিক্রি করি আলহামদুলিল্লাহ। আপনাদের দয়া অনেকটা, আমরা অনেক জায়গায় আছে বাংলাদেশ থেকে, গাজীপুর, তারপরে আপনি বড় বড় যে আমাদের এই ঢাকার ভিতরে আছে, আমার কেরানীগঞ্জ যেটা ফুড পার্ক আছে, শরীফ ফুড পার্ক, শরীফ ফুড পার্ক, শরীফ আমি ফুড নিজেও পার্কে গিয়ে একদিন দেখেছিলাম সেখানে। এখানেও আমাদের কফি প্যাকেট ইউজ করা। ওকে, আচ্ছা, তো আমরা এখন অর্ডার করব কিভাবে? ঢাকার বাইরে থেকে সরাসরি অ্যাড্রেসটা একটু বলে দিবেন। ভাই ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। কত টাকা বুকিং করতে হবে? ভাই মিনিমাম 1000 থেকে 2000 টাকা বুকিং করবেন। সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় দোকান 94 এবি হোম অ্যাপ্লায়েন্সে চলে আসলে এক্সপ্রেসো কফি মেকারের এক্সক্লুসিভ আইটেমটা, বিজনেস এই চমৎকার আইডিয়াটা আপনার এখান থেকে নিতে পারবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।